হাই, ওয়েলকাম টু হোয়াট আই ইট ইন আ ডে অফিস এডিশন। ব্রেকফাস্টে খেয়ে নিয়েছিলাম ফ্রাইড ম্যাগি। আই নো দিস ইজ নট আ হেলদি অপশন, বাট ইচ্ছে করছিল সে কারণে একদিনের জন্য খেয়ে নিয়েছি। দেন লাঞ্চে খেয়েছিলাম এই ফিশ থালিটা, ছিল এখানে দই কাতলা, ভিন্ডি আলু তরকারি, ডাল। তারপরে একটু হাঁটতে বেরিয়ে গেছিলাম। তারপরে কাজের ফাঁকে খেয়ে নিলাম এই গ্রিন টিটা, উইচ ইজ মাস্ট নিডেড ফর ডাইজেশন। দেন বাড়ি ফেরার পথে মায়ের জন্য নিয়ে এসেছিলাম চুরমুর, তো সেখান থেকে আমিও একটু খেয়েছি। আর লাস্টে ডিনারে খেয়েছিলাম এই গোলা রুটি। তো চলো বাই। Subscribe my